দেখো এটা একটা ল্যাপটপ স্ট্যান্ড প্রোটোনিক্সের। এটা ফোল্ড করে রাখা যাবে। 1 ইয়ার ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি কার্ডও দিয়েছে। প্যাকিংটা খুবই ভালো। এর ওপরে একটা ব্যাগ ছিল, আমি ফেলে দিয়েছি। ব্যাগটা বেশ মোটা রাখার জন্য আর সফট এটা। তো এটা দাম নিয়েছে 445 টাকা। 2.5 কেজি পর্যন্ত ওয়েট এটা ক্যারি করতে পারবে। তো বেশ ভালোই কোয়ালিটিটা দেখো। এই যে টানলে এটা বড় হয়ে যাবে, এতটাই হচ্ছে, বেশি হচ্ছে না। ঠিক আছে, তারপর তোমরা এই স্ট্যান্ডগুলো দিয়ে এখানে দাঁড় করিয়ে দেবে। বুঝতে পারে, খুব একটা যে চওড়া তা নয়, এটাকে কাজ চলে যাবে।